নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর রিপন সরকার। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব বাচ্চাদের যদি সর্দি, কাশি এবং তার সাথে সাথে জ্বর এবং গলা ব্যথা থাকে, সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন। দেখুন, এখন নভেম্বর মাস চলছে, দেখা যাচ্ছে কি দিনের বেলা বেশ গরম এবং সন্ধ্যা পড়তে পড়তেই একটু করে কুয়াশা এবং ঠান্ডার ভাবটা কিন্তু বেড়ে যাচ্ছে। রাত্রিতে বেশ ঠান্ডা, সকালের দিকেও এইরকম যে কুয়াশা থাকে এবং দেখা যায় যে ঠান্ডা বেশ ভালোই লাগে। দেখা যায় যে এমনও অনেক বাচ্চা আছে যে রাত্রিতে আপনার কাঁথা গায়ে দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু বাচ্চা বলে ফ্যান চালিয়ে দাও, ফ্যান না চালালে ঘুমাতেই চায় না। এবং দেখা যায় যে আমরা কাঁথা গাইতে থাকি, বাচ্চাকে ঢাকা দিলে সেই বাচ্চা উপর দিয়ে পা রেখে দেয়। সেই ক্ষেত্রে দেখা যায় এদের গলা ব্যথা বা সর্দি, নাক দিয়ে সর্দি ঝরছে এবং একটু কাশি হচ্ছে, হালকা জ্বরও থাকতে পারে। এইরকম যদি আপনারা বাচ্চার মধ্যে সিমটম পান, সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাওয়াবেন। দেখুন, লক্ষণ ভিত্তিক এই ওষুধগুলো যদি বাচ্চাকে খাওয়ানো যায়, আপনারা নিরাপদে থাকবেন এবং বাচ্চা সুস্থ থাকবে। দেখা যায় কি যে অনেক বাচ্চা আছে এতটাই সর্দি লাগে যে সে কি করে, এই সর্দিতে মানে মুখ দিয়ে শ্বাস নিতে হয়, নাক বন্ধ হয়ে থাকে এবং এতটাই কাশি হয়। দেখা গেল কি যে রাত্রিতে শুয়ে আছে, ওর সর্দি চলছে। সর্দি যখন একটু কমের দিকে থাকে তখন কিন্তু আমাদের এই কাশি হয়ে থাকে। এই বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে কাশি শুরু হয়ে গেল। এবার সেই বাচ্চাটা সুস্থভাবে ঘুমিয়ে আছে, হঠাৎ করে রাত্রিতে জেগে উঠলো, কাশতে কাশতে মনে হয় এই দম আর নিতে পারছে না, মনে হয় এই মানে শেষ দম। এরকম দেখা যায় যে সর্দিতে নাক বন্ধ হয়ে গেছে। কি হয়, এরা যদি মানে শিশু বাচ্চা হয়, দেখবেন যদি স্তন্যপায়ী শিশু বাচ্চা হয়, মায়ের বুকের দুধ টানতে পারবে না, এতটাই নাক মানে সাটিয়া ধরবে এবং জাম হয়ে থাকবে সর্দিতে। দেখা যায় কি যে মায়ের দুধ খেতে পারে না, ছেড়ে দেয়। হ্যাঁ, আর দেখা যায় কি যে কাশি হঠাৎ করে ঘুমাতে ঘুমাতে এতটাই কাশি হচ্ছে যে মনে হচ্ছে এই বাচ্চা মনে হয় আর থাকবে না, এত প্রবল কাশি। আবার কিছুক্ষণ যাওয়ার পর দেখা যায় আবার ঘুমিয়ে পড়লো, আবার কিছুক্ষণ পর দেখা যায় যে আবার কাশিটা স্টার্ট হয়ে গেল এবং নাক দিয়ে অনবরত সর্দি হচ্ছে এবং হালকা জ্বর জ্বর ভাব আছে। এইরকম যদি আপনারা মানে প্রথমে এই লক্ষণ পান, তাহলে হোমিওপ্যাথিতে অ্যাকোনাইট নাম 30 শক্তিতে বাচ্চাকে খাওয়াতে হবে। 1-2 ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রিতে 2-1 বার খাওয়ালেই কিন্তু বাস, একদিন খাওয়ালেই ঠিক হয়ে যাবে। এইবার দেখা যায় যে কি হয়, দেখা গেল যে সেই সর্দিটা থেকেই যাচ্ছে, কোনোভাবেই এত সর্দি লেগেছে মানে স্তন্যপায়ী শিশুটা মায়ের বুকের দুধ টানতে পারছে না, মুখ দিয়ে শ্বাস নিতে হচ্ছে এবং এই শ্বাস নেওয়ার জন্য সে বাকুল হয়ে গেছে, ছটফট করছে, কান্না করছে। সেই ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে স্যামবুকাস নাগরা এই ওষুধটি বেশ ভালো কাজ করে। ঠিক আছে, এই স্যামবুকাস নাগরা 30 শক্তিতে খাওয়াতে হবে 1-2 ফোঁটা করে। তাহলে দেখবেন আপনার বাচ্চা, যে অনেক সময় দেখা যায় যে হসপিটালে দৌড়াতে হয়, অক্সিজেন দিতে হয়, অনেক সময় ইনহেলার নিতে হয় বা গ্যাস দিতে হয়। সেই ক্ষেত্রে যদি এই স্যামবুকাস নাগরা 30 শক্তিতে আপনারা সকালে, দুপুরে, রাত্রিতে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে বাচ্চার যে কাশি বা সর্দি, নাক সাটিয়া ধরছে, মানে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে, মায়ের স্তন্যপান দুধ টানতে পারছে না, বুকের দুধটা টানতে পারছে না, বুকের দুধ ছেড়ে দিচ্ছে, মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, তখন কিন্তু এই ওষুধটা খুবই ভালো কাজ করে। আর একটি ওষুধের নাম বলছি, এটা হচ্ছে অ্যামন কার্প। এই অ্যামন কার্পের লক্ষণও ঠিক এইরকমই। দেখা যাবে কি হঠাৎ করে রাত্রিতে জেগে তার কাশি শুরু হয়ে গেল, নাক বন্ধ হয়ে গেল, সে শ্বাস নিতে পারছে না। কিন্তু এর একটা বিশেষ লক্ষণ থাকে যে এইরকম শ্বাসকষ্ট মানে এরকম সর্দিজনিত অনেকদিন যখন হয়ে যায়, তখন দেখা যায় কি তার ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া টাইপের হয়ে যায়। কি হয় কিনা, এর দীর্ঘদিন ধরে নাক দিয়ে সেই কাঁচা জল পড়তে পারে, দুই নাকই সাটিয়া ধরে। দেখা গেল ডান দিকের নাকও এবং বাঁ দিকের নাকও। দেখা গেল যে ডান দিকের নাকে অনেক দিন ধরে সর্দি চলছে,
বা দিকের নাকে অনেক দিন ধরে সর্দি চলছে এবং বুকে ঘড়ঘড়ি আওয়াজ হচ্ছে এবং সে ঠিকঠাক শ্বাস নিতে পারছে না, হ্যাঁ, এইরকম ক্ষেত্রে কিন্তু আপনারা এমনকার ওষুধটি 30 শক্তিতে খাওয়ালে খুব ভালো রেজাল্ট হয়। এটা কোনো নো সাইড এফেক্ট, কোনো কিছু হবে না। আপনারা এইভাবে খাওয়াতে পারেন, দেখবেন বাচ্চার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেবে। এবং দেখা যায় কি, যদি বাচ্চা দেখা গেল যে হালকা ফুসফুসানি কাশি, মানে আপনি অ্যাকোনাইট খেয়েছেন কিন্তু কাজ হয়নি, তবুও সর্দিটা থেকে যাচ্ছে, এখন সর্দিটা খালি শুকিয়ে যাচ্ছে, বাচ্চা মানে চুপচাপ থাকতে ভালোবাসছে, নড়াচড়া করতে যাচ্ছে না, ঠিক আছে, নড়াচড়া করতে যাচ্ছে না, দেখা গেল আপনি কোলে নিয়ে বেশি দুল দিচ্ছেন বা ঝাঁকাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চাটা আরো বিরক্ত হচ্ছে, খ্যান খ্যান করছে। সেই ক্ষেত্রে কিন্তু ব্রায়ানিয়াম আপনারা 30 শক্তিতে খাওয়ালে ভালো রেজাল্ট দেবে, 1-2 ফোঁটা করে 3 বার খাওয়ালেই ঠিক হয়ে যাবে। আরেকটি মেডিসিনের নাম বলছি আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবামের বাচ্চারা কেমন থাকবে দেখবেন, এদের যদি সর্দি লেগে আছে এবং কাশি বা গলা ব্যথা যাই হোক, বাচ্চাদেরকে অবজার্ভ করতে হয়। যখন আপনি কোলে নিচ্ছেন, দেখছেন যে বাচ্চাটার প্রচন্ড জ্বর, মানে জ্বর আসছে, আর বাচ্চাটার সর্দির জন্য, এই জ্বর কিন্তু উপসর্গ, রোগের উপসর্গ। তো এই সর্দির জন্য বাচ্চাটার একটু হালকা হালকা গরম আছে, এবার মা কোলে নিয়ে আসে, তাও বাচ্চা শান্ত থাকছে না, কি করতে হচ্ছে, বাচ্চাকে নিয়ে অনবরত ঘুরতে হচ্ছে খোলা হাওয়ায়, এবং আস্তে আস্তে ঘুরলেও সে কিন্তু চুপ থাকছে না। দেখা যায় কি, যে তাকে নিয়ে মানে জোরে জোরে ঘুরতে হবে, বা গাড়িতে বা বাইকে বাচ্চাটা ভালো থাকছে, হ্যাঁ, দেখা যায় যে এই বাচ্চাটা কি করে, এই কোল ও কোল, মানে এর কাছে থাকবে ওর কাছে যাবে, এরকম এরকম ছটফটানি ভাব যদি থাকে, তাহলে আর্সেনিক অ্যালবাম ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে, ঠিক আছে। এর সাথে কান্না থাকবে, মানে আপনি ভাবছেন যে বাচ্চাটার কি হলো, এত কান্নাকাটি করবে, আর রেস্টলেসনেস ভাব থাকবে, ছটফটানি ভাব থাকবে, এর কাছ থেকে ওর কাছে, আর একটু একটু করে জল খেতে চাবে, মানে 1 চামচ জল দিলেন, তার পিপাসা মিটে গেল, আবার বলবে জল জল দেখাবে। এরকম বারবার জল খেতে থাকলে কিন্তু, তাহলে আর্সেনিক অ্যালবাম 30 শক্তিতে খাওয়ালে এই বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হবে। আর একটি মেডিসিনের কথা বলছি, ক্যামোমিলা। এই বাচ্চাকে আপনারা কোনোভাবে চুপ রাখতে পারবেন না, এর যদি সর্দি কাশি জ্বর যাই কিছু হোক না কেন, এই বাচ্চাকে আপনি কোনোভাবেই চুপ রাখতে পারবেন না, খালি কান্নাই করতে থাকবে, কান্নাই করতে থাকবে, নিয়ে যখন জোরে জোরে এরকম থপ থপ করবেন, দেখা যাবে কি বাচ্চাটা একটু রিল্যাক্সে থাকে, কিন্তু তার কান্না যদি কোনোভাবেই চুপ না হয়, মানে সবসময় অনবরত কেঁদেই যাচ্ছে, চুপই হচ্ছে না, তাকে নিয়ে ঘুরছেন, চুপ হচ্ছে না, তখন কিন্তু ক্যামোমিলা ওষুধটি খুবই ভালো কাজ করে। আশা করি যে কয়েকটি মেডিসিন আমি নিয়ে আলোচনা করলাম, এইরকম যদি বাচ্চার মধ্যে আপনারা সিমটম পেয়ে থাকেন, লক্ষণ পেয়ে থাকেন, তাহলে এইভাবে ওষুধগুলো খাওয়াবেন, দেখবেন বাচ্চা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।